জীবনে আর যাই হোক, ভুল করে আর কারো মায়ায় জড়াবো না, কারণ মায়া জিনিসটা যে এত ভয়ঙ্কর আগে জানতাম না। জীবনে অনেক কিছু হারাইছি, তবে সব হারানোর থেকে তুমি হারানোর কষ্টটাই আমি বেশি পাইছি। অবশেষে হারিয়েই গেল। মানুষটা যেমনই হোক, তার চোখ ভর্তি অনেক মায়া ছিল। দুনিয়ার মাঝে আমার একটাই প্রাপ্তি, তোমার সাথে কথা বলে পাই আমি হাজারো মানসিক শান্তি। আমাকে ভুলে গিয়ে তুমি নিজেকে বাঁচাও, তুমি বরং তোমার জীবন ফুল দিয়ে সাজাও। প্রথম নারী খুব শখের হয়, আর খুব কষ্টের কারণও তারাই হয়। কেউ পায় না, আবার কেউ পায়াও মূল্য দিতে জানে না। কার জন্য কি করলাম আমি, যার জন্য করলাম এত পাগলামি। আপনি আপনি শুধু আমার নিঃস্ব করেন নাই, আপনি আমার ধ্বংস করে গেছেন, একদম একলা ফালায় চলে গেছেন। আর যাই হোক, আর 10 জনের মতো আমি আপনাকে মাফ করতাম না, আমি অনেক ভালোবাসি আপনাকে, পাইনি। এই আফসোস আমার কখনো যাবে না। আপনি আমার মাফ ছাড়া যদি ভালো থাকতে পারেন তাহলে থাকেন, বাট আমি আপনারে মাফ করবো না। দুনিয়ায় যদি কেউ এসে আমার গলা টিপে মাইরা ফেলে, গলায় ছুরি ধরে যে আমি মরে যাবো, তাও মাফ করতাম না। পারলে এমনি ভালো থাকেন। একজন সুন্দর নারীর থেকে একজন যত্নশীল নারী সুন্দর। চলো বলে ফেলি কত কথা কলি জন্মেছে বলতে। মেয়ে, তুমি যদি বলো আমি দেহের পাগল, তাহলে আমি বলবো তুমি শুধু আমার হয়ে থেকো, আমি সারা জীবন তোমাকে স্পর্শ না করেই কাটিয়ে দেব। ভুল করে ভালোবেসে ফেলেছি, তার জন্য ক্ষমা চাচ্ছি আমি। সত্যি আমি জানতাম না তুমি মানুষটা এত দামি। আমার নানুর মেয়ের সাহস দেখে আমি অবাক হই। আমার বাপের টাকা খেয়ে আবার আমারই মারে। বাইগান তুমি যেখানে সুখ পাও সেখানেই থাকো, আমি না হয় তোমাকে একতরফাই ভালোবাসবো। আমি সেরা নই, তবে তোমাকে একটাই কথা দিতে পারি, আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবেসে যাব। বুক ছিঁড়ে যদি দেখানো যেত, তাহলে আমি সবাইকে দেখাই দিতাম কতটা কষ্ট নিয়া আমি বাইচা আছি এই দুনিয়াতে। আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও। সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা
অল্প বয়সে গল্প লিখি, লিখি হাজারো কবিতা, চোখ দুটো বন্ধ করলেই ভেসে ওঠে তোমার ছবিটা। খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইড়া যাইতেও কষ্ট পাইনি। এমনিতেই যা গরম পড়েছে, তার উপর আবার তোমার রূপের গরম। উফ, আগুন লেগে যাবে তো। ভালো পেয়ে হারিয়ে গেছো, বুকটা করেছো খালি। তুমি ভালোর চেয়েও ভালো থেকো, আমি যত্ন করে যন্ত্রণাগুলো পালি। তারপর সেও বলল, আমার মতো অনেক ছেলেই নাকি তার পিছনে ঘোরে। তো তোরে বলতাছি, শোন। আমার জান, এমন অভিনয় কইরো না যে অভিনয় শেষে আমাকে আর খুঁজে পাইবা না। তুমি শুধু আমার হয়ে দেখো, তোমাকে পাওয়ার জন্য তোমার মা বাবার সাথে আমি কখনোই ঝামেলা করব না, কারণ তারা আমার কাছ থেকে যেটা চাইবে সেটারই লক্ষ্যে আমি। শুধু একটাই চাওয়া, তুমি থাকো আমার পক্ষেই। সুখ হারাইলাম, শান্তি হারাইলাম, হারাইলাম সবকিছু। সঙ্গ দেওয়া ছাইরা দিল কাছের মানুষগুলো, শুধু দুঃখ ছাড়লো না আমার পিছু। আমার মনের ডায়েরিতে তুমি অন্য কারো ছবি আঁকো। যাও, ছাইড়া দিলাম তোমার আশা, তুমি তোমার রূপ নিয়ে পইড়া থাকো। সায়েন্সের স্টুডেন্ট গুলা একটু বেশি দুষ্ট হয়, কারণ তাদের আছে বায়োলজি। তোমার সাথে কথা না হলেও তোমার ছবির সাথে আমার প্রতিদিনই কথা হয়। তার সাথে আজ বহুদিন যোগাযোগ হয় না। সে হয়তো বা ভাবতেছে আমি তাকে ভুলে যাব কিছুদিন পরে। তারে কেউ বুঝাও, যারে বোকা, সত্যিকারের ভালোবাসায় কোনো যোগাযোগ লাগে না। মানুষের সাথে কথা না হইলেই মানুষ মানুষকে ভুলা যায় না। আর ভালোবাসা এমন একটা জিনিস যার মায়া কখনো শেষই হয় না। তারপর নিজেকে সকল পরিস্থিতিতে একটা ওয়াদা করে নিয়েছি যে সময় যতই ভয়ঙ্কর হোক, ভেঙে পড়ার কিছু নেই। একা বাঁচতে শিখো, যেদিন কেউ পাশে থাকবে না, সকল পরিস্থিতিতে তুমি সব সময় একা। চোখের পানিগুলা সাক্ষী হয়ে থাকবো যে আমি তোমাকে কতটুকু ভালোবাসছিলাম। আর যাই হোক, আমার ভালোবাসা মিথ্যা ছিল না। কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যা বলে কিন্তু সত্যিটা আপনি জানেন। সবাই দুঃখ দিলে আমি তোমার কাছে বলতাম, তুমি যে এত বড় দুঃখ দিয়েছো, এখন আমি কার কাছে বলবো? শুধুই একটা মানুষ চাইছি, তারেও আমি পাই নাই। আসলে আমি যারে চাইছি সে আমারে চাই নাই। তুমি শুধু আমারে নিঃস্ব করো নাই, আমারে ধ্বংসও করছো। আমি তোমাকে ভালোবাসি, বিনিময়ে তোমার কাছ থেকে শুধু ব্যথা পাইছি।
এত কিছু করার পরেও আমি তোমাকে পাইলাম না, এই আফসোস আমার কখনো যাবে না। দোয়া করি তুমি কখনই ভালো থাকবে না। আমি আর 10টা মানুষের মতো না যে ভালোবাসতে অভিশাপ দিব না। ভালোবাসি, যেহেতু পাইনি অবশ্যই অভিশাপ দিব। তুমি চাইলেই পারতে আমার রাখতে, কিন্তু রাখলা না। তবে একটা কথাই বলি, আমার মতো মানুষ তুমি আর পাইবা না। যে ছেলে তোমার ফটোতে অন্য একটা ছেলের সামান্য লাভ রিয়াক্টই সহ্য করতে পারে না, একটা সময় ওই ছেলেটাই তোমার পাশে অন্য কাউকে শুয়ে থাকতে দেখলেও গায়ে লাগাবে না। নারী যে ছলনাময়ী, ইতিহাস